প্রিয় দর্শক, আমরা আজকে একটা LG UHD টিভি আনবক্সিং করব। চলুন শুরু করা যাক। এটা হচ্ছে LG UHD আলট্রা হল। এটা 43 ইঞ্চি 43UN730। এটা স্মার্ট টিভি। দেখি সঙ্গে কি আছে। সঙ্গে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছি একটা রিমোট থাকবে আর একটা এসি পাওয়ার কেবল থাকবে। চলুন বের করে দেখা যাক কি আছে এর মধ্যে। এটা হচ্ছে একটা এসি পাওয়ার কট। এসি পাওয়ার কট আছে, সঙ্গে দুটো ব্যাটারি দেওয়া আছে। আর এই সেই রিমোট, স্মার্ট রিমোট বা ম্যাজিক রিমোট বলে আর কি। এলজি যেটা ম্যাজিক রিমোট সেটা এটা। আপনি মানে ম্যাজিকের মতো, মাউসের মতো কাজ করতে পারবেন এটা দিয়ে। আর সঙ্গে টেবিল স্ট্যান্ড আছে। এই টেবিল স্ট্যান্ডে দুটো নাট দেওয়া আছে। আর সঙ্গে তো যে টেবিল স্ট্যান্ড পাবেনই, টেবিলে রাখার জন্য স্ট্যান্ড দুইটা দেওয়া আছে, দুটো নাট সহ। চলুন আমরা পুরো টিভিটা বের করে দেখবো এখন। এটা হচ্ছে LG 43 ইঞ্চি স্মার্ট টিভি। সঙ্গে আছে ম্যাজিক রিমোট। এটা আপনারা 2 বছর প্যানেল পার্টসের গ্যারান্টি পাবেন, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। সঙ্গে তো ম্যাজিক রিমোট থাকছেই, যেটা ওয়্যারলেস মাউসের মতো কাজ করবে। ভয়েস কন্ট্রোল আছে সঙ্গে, যা ভয়েসের মাধ্যমে কাজ করতে পারবেন। পিছনের পোর্টগুলো দেখা যাক। HDMI পোর্ট, ভিডিও কেবল, ল্যান্ড পোর্ট, USB পোর্ট। এটা হচ্ছে LG। আর এইটা হচ্ছে মেড বাই LG ইলেকট্রনিক্স। যেহেতু রিমোটে ভিয়েতনাম লেখা আছে। এখানে দেখছেন HDMI পোর্ট, USB পোর্ট, অ্যান্টিনার কানেকশন। তারপর হচ্ছে আপনার নেট কানেকশনের, নেটের কেবল দিয়ে ইউজ করতে পারবেন, কেবল ছাড়া ইউজ করতে পারবেন। হচ্ছে মেড বাই LG ইলেকট্রনিক্স। এটা পাওয়ার কেবল লাগানোর জায়গা, যেখানে এসি পাওয়ার কটটা লাগাবেন। এটা হচ্ছে এটা। জাস্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।